সংবাদ শেষ করব শরতের রূপময় আকাশের খবর দিয়ে। আকাশ এখনো এক অপার বিস্ময়ের নাম। অসীম শূন্যে উড়াল পাখি, দিনমান বর্ণিল মেঘের ওড়াউড়ি মানুষের সেই বিস্ময়ে রীতিমতো ঘোর লাগিয়ে দেয়। ঝলমলে রোদের আকাশ, মেঘে মেঘে রংধনুর আকাশ, আর পূর্ণিমায় ভেসে যাওয়া চরাচর আজও ভাসিয়ে নিয়ে যায় অভিলাষী মন। ক্ষণে ক্ষণে রং বদলানো আকাশ ঘিরে নগর জীবনের কিছু ভালো লাগার কথা তুলে ধরেছেন রেদন আহমেদ। ছবি তুলেছেন উদয় রুদ্র। না চাহিতে মোরে যা করেছো দান, আকাশ আলোক তনু মন প্রাণ, দিনে দিনে তুমি নিতেছো আমায় সে মহাদানেরই যোগ্য করে। আকাশ হচ্ছে একটা চিরন্তন ব্যবস্থা যার কোনো শেষ নেই, যার কোনো শুরু নেই, এবং যে সৌন্দর্যের কোনো শেষ নেই, যে সৌন্দর্যের কোনো শুরু নেই। আকাশ দেখলে নিজের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা থাকে। মন খারাপ থাকলে আকাশকে দেখি। মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, মানে আকাশের সাথে যেন আসলে অন্যরকম অনুভূতি। কবিরাও পর্যন্ত আকাশকে নিয়ে কত গান, কত কবিতা, এমনকি ভালোবাসার সাথে কিন্তু আকাশেরও সম্পর্ক আছে। ও আকাশ বাংলা মাঝে, আকাশ যেমন ক্ষণে ক্ষণে তার রং বদলায়, আমাদের প্রতি মুহূর্তে আমাদের জীবনের রঙও বদলায়। আকাশের মতোই আমাদেরকে বদলে যেতে হয়, এই জন্য আকাশকে সবসময় ভালো লাগে। জীবনের সাথে আকাশের একটা দারুণ সম্পর্ক। অসীম আকাশের সাথে এই অসীম পৃথিবীকে খুব সহজে অনুভব করতে পারে, কিংবা মানুষের ভিতরের অনুভূতির বহিঃপ্রকাশ অনেক সময় আকাশের সাথে সে নিজেকে মিলাইতে পারে। সাদা মেঘের মানে ভেলাটা যখন মানে আকাশে ছোটাছুটি করে, আমার খুব ভালো লাগে এটা। আকাশ মানুষকে ভালো হতে শেখায়, আকাশ মানুষকে মানবিক হতে শেখায়, অনেক বেশি আন্তরিকতা শেখায়। আকাশের রূপের আসলে শেষ নাই। আমি যখন আকাশের দিকে তাকিয়ে থাকি, তখন আমার ভেতরের যত গ্লানি, যত সংকীর্ণতা, সব কিছু এক মুহূর্তে দূর হয়ে যায়। আকাশের অনেক রং, কখনো মেঘলা, কখনো রৌদ্রোজ্জ্বল, কখনো ঝকঝকে নীল আকাশে সাদা মেঘের ভেলা। আকাশের রঙের সাথে বদলে যায় মানুষের মনও, তাই তো আকাশের সাথে মানুষের মনের সম্পর্ক চিরকালীন। রেদওয়ান আহমেদ, ডিবিসি নিউজ, ঢাকা। আবার প্রাণ ফিরেছে বরিশালের শাপলার বিলে। মৌসুমের শুরুতে দর্শনার্থী কম হলেও এখন ব্যাপকভাবে পর্যটক টানছে শাপলার বিল। প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসেন বিস্তীর্ণ বিলের পানিতে ফুটে থাকা লাল, সাদা আর নীল শাপলা দেখতে। যতদূর চোখ যায় শুধু লাল আর লাল, চোখ ধাঁধানো লাল। প্রকৃতির এই রূপ বরিশালের উজিরপুরের বিলঞ্চল শাপলায়। নগরী থেকে সড়কপথে 67 কিলোমিটার দূরে এই শাপলা বিল। বর্ষার 6 মাস নিচু জমিতে কোমর পানি, আর এতেই প্রকৃতির এই দান। শাপলার সৌন্দর্য উপভোগে প্রতি ভোরেই ছোটেন প্রকৃতিপ্রেমীরা।